আমাদের এলাকায় যে খামারে দেখবেন তারা খামারে থেকে লসে কেউ নাই। যদি লসের কথা বলে তাহলে ওটা হলো মিথ্যা কথা, লাভবানই হলো ই করে। আপনি দেখেন আমার গরু এই 5টা দল গাইছিল, এই 5টা গাভী থেকে যদি 5টা বছর বেড়ে প্রতি বছরে এটা যদি একটা গরুতে যদি 20 কেজি 15 কেজি 12 কেজি করে দুধ দেয়, তাতে আমার দুধের সংখ্যা চলে যায়। তারপরে দেখা যায় 1 বছর পরে 1 লক্ষ টাকা করে একটা বাছুর বেচলে 5 লক্ষ টাকা আমার বছরের এই ইনকাম হইতেছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি চরআজিমপুর সিংগাইর মানিকগঞ্জ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বাড়ি। তো হয়তো বলবেন যে বাড়িতে কেন, আসলে বাড়ির ভেতরে যে সুন্দর পরিসরে বা খুব সুন্দর করে পরিচ্ছন্নতাভাবে একটি খামার গড়ে তোলা হয়েছে, আমরা মূলত সেই খামারের প্রতিবেদনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো পেছনে যে বাড়িটি দেখতে পেলেন, এই বাড়িটি কিন্তু গরু লালন পালনের আয় থেকেই করেছে। আসলে অবিশ্বাস্য হলেও সত্য। আমরা জানবো কিভাবে এত সুন্দর একটি বাড়ি গড়ে তুললেন বা খামারের আয় থেকে, আসলে এটা আদৌ সম্ভব কিনা আমরা জানবো। তো দেখতে পাচ্ছি এখানে সুন্দর সুন্দর কয়েকটি গরু দেখতে পাচ্ছি, উন্নত জাতের। দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর করে পরিকল্পিতভাবে এখানে গরু লালন পালন করা হয়। আর এই প্রতিবেদনটা করার আগে ওনার কাছ থেকে জেনেছিলাম যে গরুই নাকি তার সংসারের মূল চাবিকাঠি, গরু লালন পালন করেই সব কিছু করেছেন এবং এটাই একমাত্র আয়ের উৎস। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং উন্নত জাতের কিছু গরু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো চলুন আমরা কথা বলবো সেই খামারির সাথে, কথা বলে বিস্তারিত তথ্য আমরা জানার চেষ্টা করি। ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। কি নাম আপনার? মোহাম্মদ সাগর। সাগর ভাই, আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনি খুবই সুন্দর করে বাড়ির আঙ্গিনাতে, বাড়ির মধ্যে একটা খামার গড়ে তুলেছেন। এই খামার শুরুর গল্পটা একটু বলবেন, যে কতদিন আগে শুরু করলেন, কিভাবে করলেন? আমার খামারটা আমার আব্বা করেছে আরও শুরু থেকে, কি আজ থেকে 30 বছর হবে। এই 30 বছর ধরে খামার করে আমাদের মোটামুটি এই পরিবারের সংসারে এই আয় রোজগার সব আমরা গরুর পর থেকে করি। আমাদের সংসারে লাভবানও হয়েছি, আর ইনশাল্লাহ আরও লাভবান হব। আর আমি ভালো জাতের গরু পালি। একটা ফিজিয়ান আছে অস্ট্রিয়াল, এই লস্টিলের গাড়ি গরু টুরে গেলে আমরা সম্পূর্ণ ভালো জাতের গরু পালি। আমাদের সংসার টংসার যা আছে ইত্যাদি সব আমরা গরু করি। আমরা অনেক লাভ এই যে বললেন 30 বছর, হ্যাঁ 30 বছর হলে কিন্তু আপনাকে তো এখনো মনে হচ্ছে ইয়াং। আপনি না, 30 বছর বয়সে ওই করলাম, বয়স তো বোঝেন। আমি তো মোটামুটি মনে করেন যে আমার মেয়ে বিয়ে দিছি, মেয়ের ঘরে নাতিন হয়েছে, আমার 3 সন্তান, আমার আব্বা আম্মা নিয়ে আমরা সংসার এইভাবে দেখা গেলে আমার বয়স ওইভাবে দেখালে না, আমার বয়স আরো বেশি হবে, বেশি হবে। আচ্ছা, 30 বছরে গরু লালন পালন করে কেমন আয় করেছেন এখান থেকে? 30 বছরে লালন পালন সর্বশ্রেষ্ঠ সব কথাই বলতে চাই। আমি ওই ঘরটা মোটামুটি আমি 10 লক্ষ টাকা দিয়ে ঘরটা দিছি। আমার এই ঘরটা গরুর উপরে থেকে। তারপরে আমার এমনকি সংসারেও আয় রোজগার যা আছে, আবার এই গরু বাছুর থেকে আমি টাকা পয়সা কিছু আমি গ্রাম দেওয়া আছে আমার টাকা। লাভবান হয়ে আমি গ্রামেও কিছু টাকা টুকে দিছি, লাভবান করিয়া হেরে আমি ক্ষেত খোলা রাখছি, জমি টমি রাখছি, জমি টমি নাই এই গরুর উপর থেকে আমি ক্ষেত খোলা সম্পন্ন করতেছি। আর আমার ছেলে মেয়ে সম্পূর্ণ যা ইত্যাদি খরচ মরচ আছে বাড়িতে সব ইত্যাদি সম্পূর্ণ আমার গরুর উপর। সব গরু থেকে? সব গরু থেকে। আসলে এটা কি সত্য বলছেন না মিথ্যা বলছেন? সত্য বলবো, আমার এটা বাড়ির জিনিস, আমি তো এটা ব্যবসার জন্য বলতেছি না, এটাই না আমার লাভবানের হিসেবে। আমি কারোর কাছে টাকার কথাও বলতেছি না যে নিয়ে আপনাদের কাছে লাভবান, তাও না। আমার সংসারের সবকিছু আমার আয় রোজগার যেটা, সেটাই আমি সত্যি বলছি। এত টাকা লাভ করা কি আসলে আদৌ সম্ভব? আজও সম্ভব হলো কি, যে আমার এখন বর্তমানে 3টা গাড়ি আছে। তো এর আগে 5টা ছিল, 5টা গাড়িতে 5টা যদি বাচ্চা হয় বছরে আমার 5 লক্ষ টাকা আয় হয়। একটা বছরই 1 লক্ষ টাকা বেচা একটা ব্যাপার না। এখনো যদি আমি যে আমার ভালো হাইব্রিড এই যে জাতগুলো, এগুলো যদি আমি দামের বাছুর গুলো বেশি, এখনো যদি কারোর সাথে কাছে বলি 1 লক্ষ টাকা সবাই। এটা কি বললেন? হাইব্রিড? এটা হাইব্রিড একবারে অস্ট্রেলিয়ান। হ্যাঁ, এটা মানে আপনার গাভীর বাচ্চা? গাভীর বাচ্চা, এই দোয়াল গাই। এখন এটা বয়স কতদিন হয়েছে? এটার বয়স কত? এটার বয়স 6 মাস হয়েছে। 6 মাস মাত্র? 6 মাস। আচ্ছা, এটা ষাঁড় না বকনা? না, এটা বকন। বকনা। এটা কত বীজ কি দিছিলেন? বীজ দিছি, এটা অফিসিয়াল বীজ দিছি, একবার অফিসিয়াল বীজ। বীজ। আচ্ছা, এটা পার্সেন্টেজ কত পাইছে বলে মনে করেন? পার্সেন্টেজ তো বলতেছেন, এটা কি টাকার কথা বলবো ভাই, যে কত? না না না, গরুর রেটটা কেমন পাইছে? গরুর পার্সেন্টেজ 70% পাইছে না 60? না, 90%। এটা 90%। একবার বীজ বলে দেন, এটা 90% এর বীজটা। আচ্ছা, 90% পাইছে। এটা কি বিক্রি করবেন না লালন পালন করবেন? না, এটা আমি আমার বাড়িতে আমি কোনো বিক্রি করি না। আমার বাড়ি যদি 4 বছর হয় ওইটা বিক্রি করি। তাছাড়া এই গরুগুলো আমি দাম করতে পারি। যে সময় দেখি যে না আমার গরু পালা সম্ভব না, তখন আমরা করি কি গাই পাল্টাপাল্টি করি। তাছাড়া আমাদের এই 4 বছর আমরা এটা নিজেরাই পালি। এটা কোনো আরো দুটো দেখতেছি, এই দুটো আরো দুইটা দেখতেছেন। এটার 8 মাস হয়ে গেছে। এটার আম্মা, এই যে মা এলো, এটা এখন আবার ভর্তি, 8 মাসে ভর্তি। এটা এই যে এটা কি জাত পাইছে? এটা অস্ট্রেলিয়ার, কিন্তু এটা না, এটা ফিজিয়ানের কথা বলতেছে। এটা 100 ফিজিয়ান পাইনি কে? এটা 100 পান নাই? না, এটা 100 পাইনি। কালারটা একটু আলাদা হলো। কালার আলাদা, তাই তো এটা ফিজিয়ানের কথা বলছে যে এটা ফিজিয়ানে হয় নাই। কিন্তু তারপরে বীজ ওরা যেভাবে দিয়ে গেছে সেভাবে বীজ এটা 100 মিলে নাই। আর ওটা অস্ট্রেলিয়ার। এটা অস্ট্রেলিয়ান? হ্যাঁ, এটার বয়স কতদিন হয়েছে? এটার বয়স 10 মাস হয়ে গেছে। এটা তো ষাঁড় বাচ্চা? হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা। এটা 10 মাস হয়ে গেছে। 10 মাস হয়ে গেছে।
এটা তো বড় করে বিক্রি করবেন না? এটা বড় করে বিক্রি করবো, এটা একবারে এই কুরবানি ঈদের সময় হলে বিক্রি করবো, না হলে যে যদি যে আমার না পুষে তাহলে আমি আরেক বছর পালবো, এটা পাইলে হেরাই করে বিক্রি আচ্ছা, করবো। তাহলে এইটার মা যে ওইটা না, ওইটা এটা কতদিন হলো লালন পালন কিনছেন? এটা কিনছি, এটা 1 বছর হয়ে গেছে, এটা আমার এই কিনা গরু। 1 বছর হ্যাঁ, এটা 1 বছর হওয়ার পরে বাচ্চাটা হয়েছে? হওয়ার পরে বাচ্চাটা হয়েছে। এটা দুধ দেয় কত কেজি? এটা দুধ দেয় এখন বর্তমানে দুধ তো করে ইয়ে গেছে, ভর্তি তো 8 মাসে ভর্তি হয়ে গেছে, এটা 14 কেজি দুধ দেয়। 14 কেজি? 14 কেজি। এটা কোন জাতের গরু এটা? এটা অস্ট্রেলিয়ার বলে চলে ভাই, এটা ফিজিয়ান না, ফিজিয়ান পরেরটা, এটা অস্ট্রেলিয়ান। এটা অস্ট্রেলিয়ান, মানে ক্রস করছে নাকি? ক্রস করছে, অস্ট্রেলিয়ার ক্রস, এটা চশমস কোনো কিছু নাই। আর এটা দুধের জন্য সেরা, এটা দুধের জন্য জাতের গাই। এটা দুধের জন্য সেরা কিভাবে বুঝলেন যে? আমি নিজে দোয়াই। আচ্ছা, আমি নিজে দোয়াই, নিজে দুধ নিয়ে বাজারে বিক্রি করি, এটার ভিতরে আমার সবকিছু জানা আছে, সবকিছু আমার জানা আছে। মানে 14 এক বেলাতেই হয়? আর এটা সকালে একটা নেই, আমরা দ্বিতীয় টানে কোনো গাই দোয়াই না। এক টানে 14 কেজি? এক টানে 14 দর্শক দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর দেখতে, কালো ক্রস জাতের গাভী এটা, এবং দুধের রেটটা খুবই ভালো। তো এটার বাচ্চাটাও ওইটা বললেন না? হ্যাঁ, ওইটা। তো বাচ্চাটাও মার মতোই হয়েছে। তো আমরা পরেরটা দেখি। এই যে পরেরটা, এটা তো গাভী। হ্যাঁ, এটা ভর্তি, এটা আপনি একদিনে বীজ দোয়াই দুটো গাই। আচ্ছা, এটা কি আপনার কেনা না পালের? না, এটা আমার পালে। পালের? এটার আমার দুধ হইতো, এটার মায়ের দুধ হইতো 20 কেজি করে। 20 কেজি? হ্যাঁ, 20 কেজি করে। আমি যে গত বছর এই গাইটা দিচ্ছি, এই যে নির্বাচন চলে গেল আমার, পৌরসভার নির্বাচনের ভিতরে গরুটা বিক্রি করতে আমি এগোটা বেশি, এটার মায়ের বেশি 2 লক্ষ টাকা। আচ্ছা, 2 লক্ষ টাকা বেশি। এটা আমার ভর্তি, এটা 8 মাসে ভর্তি। এটার মায়ের দুধ সকালবেলা একটা নেই 20 কেজি করে দুধ হয়। এটা আমার গ্রামের এলাকার ব্যাপারীরা নিয়ে গেছে বাড়ি থেকে এসে। আচ্ছা, তো এখন এইটার দুধ আপনি কত কেজি? এটার দুধ সবাই এখনো যদি আমি বলি যে কারো কাছে বলি যে আমি এখন এইভাবে বিক্রি করবো, তাতে 2.5 লক্ষ 3 লক্ষ টাকা আমার এই গরুটার দাম বলে। কিন্তু এটা অনেক জাতের গাই, আর এটা আমি বিক্রি করবো না। এগুলো হলো কি, তারপর ভাই আল্লাহ বাস্তে এটা আমরা কুরবানি মেনে দিছি। এটা দুধ কত কেজি হয় বললেন? এটার মায়ের হচ্ছে 20 কেজি। হ্যাঁ। 20 কেজি সবাই বলছে এটা আরো বেশি দুধ হবে। এটা সকালবেলা 18 কেজি তো কথা কইলো যে ওটা 18-20 কেজি করতেছে, এটা 25 কেজি পর্যন্ত দুধের একটা সবাই ব্যাপারের টার্গেট দিয়ে। মানে এটা এখনো বাচ্চা দেয়নি? না, বাচ্চা দেয় নাই। এটা প্রথমে এই যে 6 মাসে ভর্তি। কয় মাস? 8 মাস। 2 মাস পরে গোলাম ফলান ছেড়ে দিছে এখন। আচ্ছা, ওলান ছেড়ে দিয়েছে, মানে প্রথম বাচ্চা দেবে এটা? প্রথম বাচ্চা দেবে। তাহলে ওর মা দিত 20 কেজি এক টানে? আর সকালবেলা একটা নেই, এক টানে দিত 20 কেজি। দর্শক দেখতেই পাচ্ছেন যে খুবই ভালো একটা জাত পাইছে। আমার মনে হচ্ছে যে এটা 95 বা 97 এরকম একটা পার্সেন্টেজ পেয়েছে নাকি? 100% তো আমাদের দেশে পায় না আসলে। 100% পায় না, ঠিক আছে। আচ্ছা, তার মানে খুবই ভালো একটা জাত পাইছে। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, যে গ্রোথ দেখেই বোঝা যায়। তা যে পাশে যে গাভীটা দেখতে পাচ্ছি, এটা কি? এটা অস্ট্রেলিয়া। এটা অস্ট্রেলিয়ান? এটা কি বাচ্চা দিছে? এটা বাচ্চা দিছে, ওই যে বাচ্চা। আচ্ছা, ওই যে বাচ্চাটা দেখলাম, হ্যাঁ, এই পাঠা বাচ্চা। এটা কি প্রথম বাচ্চা? না, এটা দ্বিতীয় বিয়ে। দ্বিতীয় বিয়ে? এটা কি আপনার কেনা না? এটা না, এটা আমার বাড়ি। বাড়ির? হ্যাঁ, বাড়ি। এর মা নাই? এটার মার এই যে কুরবানি দিলাম এই বাড়িতে। ও কুরবানি দিয়েছে? 13টা বিয়ে দিছে এটার মাই। কয়টা? 13টা বিয়ে দিছে। 13টা? হ্যাঁ, 13টা বিয়ে দিছে। মাশাআল্লাহ, 13টা বিয়ে দিয়েছে, তারপরে বিক্রি করছেন? হ্যাঁ, ওটার মাথাও ঝুলাই না উপরে, এই যে আবার ঝুলাই। এটা কুরবানি দিয়েছেন? হ্যাঁ, কুরবানি দিয়েছি। এর মা কত কেজি দুধ দিত? এটার মায়ের দুধ দিত 12 কেজি করে। 12 কেজি একটানে? একটানে। সকালে আমাদের সবগুলো একটানে আমরা দোয়াই। আচ্ছা, তো এই যে ধরেন যে ভালো জাত চিনতে হলে কি কি দেখে চেনা উচিত আসলে? কি কি দেখে নির্ণয় করা যাবে? এটা নির্ণয় করার ভিতরে হলো ভাই, আমরা ওই যারা নাকি গরুর বীজগুলো দিতে আসে, ওদের আমরা বলি যে আমরা ছোট মোটো গরু পালি না, আমাদের গরু সম্পূর্ণ জাতের বীজ যদি হয় তাহলে দিবেন, না ওইসব বীজ দিবেন না। তখন ওরা বলে যে ঠিক আছে, এমন বীজই দিব 90% কাজ করবো, 100% না করলে পরে 90% কাজ করবো, এমন জাতি দিব। দুধ যদি কম হয় তাহলে টাকা ফেরত নিয়ে দিব। ওরা বলে হ্যাঁ, বীজ দেওয়ার সময় বলে যে টাকা ফিরিয়ে দিয়ে দাও। বীজ দেওয়ার পরে কি একবারে হিটে আসে না হিট মিস হয়? না, আমাদের গরু কোনোটাই মিস হয় না। মিস হয় না? মিস হয় না। আচ্ছা, ওই যে ওইটা বললেন যে বীজ দিয়েছেন 6 মাস হচ্ছে, এটা কি বীজ দেওয়া হয়েছে? ওটা 8 মাস। ওটা তো ওরা বলছে ওটা বর্তমানে ফিজিয়ান, কিন্তু দিছেও ফিজিয়ান। ওটা ফিজিয়ানি দিছে? ফিজিয়ানি দিছে। আচ্ছা, ফিজিয়ান গরুতে রানী জাত বা অন্য কোনো জাত বীজ দেন না? অন্য জাতের বীজের ভিতরে ওরা আয়সা বলে যে আমাদের ফিজিয়ানের ভিতরে দেখি দুধ ভালো মান পাই, এর কারণে আমরা ফিজিয়ানে দেই। ওই যে ওরা বলে রানী অস্ট্রেলিয়া এটার চাইতে ফিজিয়ান হলো সেরা গরু। ফিজিয়ান কাস্টমারে ধরেও বেশি। ফিজিয়ান যে গরু বিক্রি করার সময় যদি বলে যে এটার নাম কি, বলে যে ফিজিয়ান, ওটার ভিতরে দুধও বেশি দেয়। আচ্ছা, এই যে বলছেন যে আপনি গরু থেকে সবকিছু আয় করেছেন, বাড়ি করেছেন, তো বাড়িটা করতে কত টাকা খরচ হয়েছে? বাড়ি আমি ওই ঘরটা দিছি, আমার টোটাল 10 লক্ষ টাকা গেছে ওই বাড়িটায় আমার। 10 লক্ষ টাকা? 10 লক্ষ টাকা গেছে। জমি কি নিজেরই ছিল? জমি আমার নিজের জমি। এটা আচ্ছা, এটা গরু বেচে করছেন? গরুর আয় দিয়ে? হ্যাঁ, গরু বেচে করছি। আবার এই চকে জমি রাখাছে, আমি কিছু টাকা লাভবান করে গ্রামে দিছি। আমার ওই ছেলেটার যে বললাম যে আমার ছেলেটার 8 লক্ষ টাকা গেছে, কিডনি অপারেশন করেছি। এই সম্পূর্ণ টাকা আমার গরুর উপর। কয় ছেলে মেয়ে? আমার 3 ছেলে মেয়ে। 2 মেয়ে 1 ছেলে। ছেলে মেয়েদের লেখাপড়া কতদূর করে? মেয়েদের ছেলে মেয়ে, বড় মেয়ে ক্লাস 8 পর্যন্ত পড়ালেখা করছে, বড় মেয়ে বিয়ে দিয়ে ফেলেছি। আর ছোট মেয়ে ক্লাস 7-এ পড়ে। আর ছেলে তো এই যে
এখন বর্তমানে অবসি, ছেলে 3 বছর বয়স। ছেলের বললেন যে কিডনি অপারেশন করাইছে, হ্যাঁ, কিডনি অপারেশন 8 লক্ষ টাকা খরচ হয়েছে, 8 লক্ষ টাকা সব গরুর আয় থেকে। গরুর সম্পূর্ণ গরুর আয় থেকে, অন্য কোনো আমাদের আয় মাশাআল্লাহ। দর্শক আপনারা শুনলেন যে অনেকেই বলে আসলে গরুতে লস হয়, আসলে কিন্তু লস নেই, লাভই হয়। এই যে আপনি তো লাভবান, হ্যাঁ। আসলে এটার মূল রহস্য কি বা গোপন কোনো তথ্য আছে কিনা যে গরুতে লাভ করতে গেলে এই দিকগুলো মাথায় রাখতে হবে? গোপন তত্ত্ব বলতে বলে কি ভাই, এখন আমি মানসিক কাছে কাজকর্ম করবো নিজের অন্য হিসেবে, ওর পরে গেলে পদে দেখা গেল যে মানসিক অন্য অধীনে কাজ করাবো। আর এই গরুগুলো কাজ করে কি, আমি গরুগুলো অন্য কোনো ট্রিটমেন্ট নেই, আমি নিজে ঘাস পাতা চোখে থেকে আইনে খাওয়াই, নিজে খের কুটে খাওয়াই, কোনো ট্রিটমেন্ট টুপে লাগে না। আমার গরু আল্লাহ আশীর্বাদে সর্বক্ষণিক সুস্থ রাখে, কোনো ঝামেলা হয় না। আর আমার এই খামারের সম্পূর্ণ জিনিস আমি পরিষ্কার করে সম্পূর্ণ সবসময় রাখি, আমার গরু সবসময় ভালো থাকে। আমার কোনো treatment আপনার নেই। এই গ্রামে এক কৃষি মানে মুক্তচরণ পদ্ধতি 6টি গরু পালন করে, তিনি বলছেন যে তা এই গরু পালন করে তার সংসার চলে না, এটি কি সত্য কথা বলেছেন? না, এটা সত্য, কোনোদিনও সত্য হবে না, এটা সত্য বলবে না। তার কারণ হচ্ছে আমাদের এলাকায় যে খামারে দেখবেন, তারা খামারে থেকে লসে কেউ নাই। যদি লসের কথা বলে তাহলে ওটা হলো মিথ্যা কথা, লাভবানই হলো ই করে। আপনি দেখেন আমার গরু এই 5টা দল গাইছিল, এই 5টা গাভি থেকে যদি 5টা বছর বেড়ে প্রতি বছরে এটা যদি একটা গরুতে যদি 20 কেজি 15 কেজি 12 কেজি করে দুধ দেয়, তাতে আমার দুধের সংসার চলে যায়। তারপরে দেখা যায় যে 1 বছর পরে 1 লক্ষ টাকা করে একটা বাছুর বেচলে 5 লক্ষ টাকা আমার বছরের এই ইনকাম হইতেছে। আপনার এই এলাকায় দুধ কত করে বিক্রি করেন? আমার এখানে দুধ বেশি এই নিম্ন ক্লাসে থাকে 60 টাকা, 60 টাকা। আচ্ছা, তার মানে আপনি বলতেছেন যে দুধ বিক্রি করে সংসারও চলে, ওদেরও খরচ চলে, ওদের খরচও চলে। বছর শেষে 5টা বাছুর হলে 5 লক্ষ 5 লক্ষ টাকা টাকা ইনকাম হয়ে তার গেল মানে তো আমাদের। এক বছরে 5 লক্ষ টাকা ইনকাম, মানে অনেক ভালো। তারপরেও ভালো মানের যদি জাতের যদি আমাদের দামের বছর হয় 1 লক্ষ টাকা আমরা বিক্রি করি না, আমরা 7 বছর গেলে বেশি। আর গ্রামে লাগে অনেকে আমাদের বাড়ি থেকে বাছুর বলে যে এই দামে নাও, আমরা ওগুলো বিক্রি করি না। ভালো মানের বাছুর আমাদের বাইরে দামের বাছুর হলে আমাদের বাড়িতে আমাদের সংসারে আরো বড় মানে হয়ে যাক, আমার ফার্ম আরো বড় হোক, আমি বিক্রি করুন, কি করে বিক্রি করুন, আচ্ছা, থাকে আমার সংসারে। আপনার অভিজ্ঞতা থেকে একটু বলবেন যে ছোট 4-5 জনের একটা সংসার যদি চালাইতে যায়, তাহলে মোটামুটি কয়টা ভালো জাতের গাভী থাকলে একটা সংসার চলবে? এটা সংসারে যদি অল্প লোকের ভিতরে যদি থাকে, তাহলে মোটামুটি আমাদের জাতের যে গাই, ফিজিয়ানের জাতের গাই হলে 2টা গাইতে তাদের সংসার একবার এনাম। 2টা গাভী হলেই হবে? 2টা গাইয়ের ভিতরে গুলো আমার এই গাইটা বর্তমানে 20 কেজি, ইনশাল্লাহ যে দোয়া করতেছি 20 কেজি দুধ হবে। 8 মাসেই কত গরু উলান ছাড়ে না, আর আমার 8 মাসে এটা উলান ছাড়ে দিচ্ছে, আরো অন্তর 2 মাস এটা উলান নিয়ে আনতে পারবো না। 20 কেজি দুধ দিলে বাদে মাসে দেখা গেল 2টা গাভী হলে বাদে 40 কেজি দুধ দিলে বাদে আমার এলাকায় 60 টাকা কেজি বাদে দুধ দিলে বাদে দেখেন 40 কেজি দুধের মধ্যে 35 কেজি দুধ আপনি ধরেন, 35 কেজি দুধের টাকা কি ছোট একটা সংসারে খাওয়া সম্ভব নাকি? 1400-1500 টাকা প্রতিদিন কি একটা মোটামুটি সংসারে আয় রোজগারে লাগে নাকি? আচ্ছা, এই যে নতুন উদ্যোগ, না এটার বয়স কত? এটার বয়স আমাদের এখানে হলো 3 বছরের গাভী হয়ে যায়, কিন্তু এখন বাকি আছে তাতে মোটামুটি 300 গাই হবে। 2.5 বছর হয়েছে, 2.5 বছর হয়েছে, 3 বছরে 3 বছরের গাভী। আমাদের এই অত্র এলাকার গাভীর নিয়ম হলো 300 একটা করে গাই হয়ে যাবে, যে 300 গাই একবারে বাছুর ডেলিভারি দিয়ে দেবো। তাতে যে 8 মাসে যে বলতেছি ভাই, 8 মাসে তো আমি এবার 100% বলতে পারব না, ওটা আল্লাহর হাতের কথা। বা 15 দিন বেশিও হইতে পারে, না 15 দিন আগেও বিয়েতে পারে, 10 মাসের ভিতরে। মানে একটা গাভী 10 মাসে বিয়ে, একটা গাভী 9 মাসেও বিয়ে। তাই হিসেবে বলো কিটা কয় মাসে বিয়ে বটা সঠিক বলবো না, কিন্তু 8 মাস হয়ে গেছে আমাদের এই গাভীটার। 2.5 বছরের উপরে হয়ে গেছে, কিন্তু 3 বছরে আমাদের 130 গাই হয়ে যাবে। মানে আপনি বলতে চাচ্ছেন যে ভালো জাতের গরু 2টা হলেই আরাম, এনাফ। 2টা হলেই সংসার করে। আচ্ছা, আপনি তো অনেকদিন অভিজ্ঞতা আপনার বেশ, তো বলবেন কি আসলে গরুকে কোন ধরনের খাবারগুলো খাওয়াইলে দুধ উৎপাদনটা বেশি হয়? আচ্ছা, দুধ উৎপাদনের ভিতরে কি গরুর ঘাস, দুধের জন্য আমরা ওই ঘাসগুলো দিতে পারি না। গরুর ঘাস আমি নিজেই দেখছি, কল্পনা করে দেখছি, টেস্ট করে দেখছি, গরুর ঘাস হলো অরিজিনাল ভুট্টা। এই ভুট্টাটা তো সর্বক্ষণ থাকে না, শীতকালে এখন ভুট্টা বুনছি, এই ভুট্টা গেলে খাইবো, পরে নতুন করে ভুট্টা বুনবো, ওই ভুট্টার হবে না। এটা আপনার অত্র এলাকায় অনেক জায়গায় নেই, আমাদের কিছুদিন পরে আসতেছে গরুর গাজল। এই গাজল ঢাকায় বিক্রি হইব, এই গাজলগুলো খাবো, আমাদের গরু হইবে না, গরু আরো খারাপ ভালো থাকবে। ওই গাজলগুলো হইব, ওই ভালো গাজলগুলো ওরা ব্যাপারে নিয়ে দেবো, ওই খারাপ গাজলের পাতাগুলো ওগুলো সম্পূর্ণ আমরা গরু এনে খাওয়াবো। আচ্ছা, আমরা শেষ করব। আপনি বলছেন যে যখন 30 বছর আগে শুরু করছিলেন তখন আপনার তহবিলটা কত ছিল? না, তখন আমাদের সংসারে খুবই এই অবস্থা খারাপ ছিল, অভাব ছিল। আমাদের মোটামুটি একটা গাভী নিয়ে আমরা ছিলাম। সে একটা গাভী কত টাকা দিয়ে? একটা গাভীতে তখন আমাদের একটা গাভী কিনছিলাম খালি 70,000 টাকা। 70,000 টাকা। তাহলে এখান থেকে আপনি আয় করে এখন কত টাকা সম্পদ গড়েছেন? এখন সম্পদ করার ভিতরে সম্পূর্ণ আমি 10 লক্ষ টাকা একটা গড় দিছি। এই সম্পদের উপর থেকেই আমার ছেলেটারও এই কিডনির অপারেশন করছি, তাতে 8 লক্ষ টাকার মতো গেছে। আমার ইনভেস্ট মোটামুটি এই সিঙ্গার বাজার টাজারে এমনি লাভবান করে আমি মোটামুটি 5-7 লাখ টাকা আছে। জায়গা কিনছেন কত টাকা? জায়গা কিনছি, এখানে জায়গাটা কিনছিল
এই 5 ডিসমিল জায়গা কিনছি, 5 ডিসমিল জায়গা কিনে ই করছি, তখন আমি 70,000 টাকা দিয়ে কিনছি। জায়গাটা আমার অনেক আগে করে কিনাই। তার মানে আপনি 70,000 টাকা দিয়ে শুরু করে মাশাআল্লাহ 20 লক্ষ টাকার সম্পদ হয়েছে। আর 20 লক্ষ টাকার সম্পদ একবার কনফার্ম, একবার চলে গেছে ওটা। তারপর আমার আয় আছে, তারপরে কত টাকা আয় আছে? তাও মোটামুটি বলে দেন আমার 5-7 লাখ টাকা এমনি ওই। তার মানে গড়ে এভারেজ আপনি 30 লক্ষ টাকা 30 লক্ষ গরু টাকা থেকে আয় করেছেন। আমি এটারে অত এলাকায় সবাই জানে, এই আমার এই খামার থেকে আমি গরু বাছুর সম্পন্ন করছি। আমার সংসারে অন্য কোনো বাটপারি কোনো একটা ই নাই, কোনো বিদেশ টিদেশ কোনো আয় রোজগার নাই, সম্পূর্ণ আমার গরুর ভিতরে। আচ্ছা, এখন কি বলবেন যে নতুন যদি কেউ শুরু করতে চায় আসলে তারা কিভাবে শুরু করলে আপনার মতো সফলতা অর্জন করতে পারবে? আমাদের মতো সফল করার ভিতরে আমাদের সিস্টেম হলো যদি ভালো মানের সে যদি গরু পালে, 2টা গাভী যদি পালে, তাহলে মোটামুটি 20 কেজি করে দুধ হলে পারে। সংসারে দুধ মোটামুটি 40 কেজি দুধ হয়। 40 কেজি দুধের ভিতরে আমি 35 কেজি দুধই ধরতেছি। 60 টাকা করে হইলে পাতে প্রায় 1500-1600 টাকার উপরে চলে আসে। তাহলে 1500-1600 টাকা আর সংসারে লাগে না। 2টা গাভী পালে আমাদের তৈরি তরকারি খেয়ার ঘাস ঘুষ আছে আমাদের এলাকায়, সম্পূর্ণ সবসময় ঘাস ঘুষ আছে। অত টাকা ফাঁকের কোনো টাকা খরচ করতে লাগবে না। তাতে বছরে মোটামুটি 2টা বাছুর হইলে বাদে যদি 2 লক্ষ টাকা বেচে, তাতে সংসারে মোটামুটি প্রতি বছরের 2 লক্ষ টাকা ইনকাম থাকবে। আচ্ছা, সেই ভালো মানের 2টা গাভী কিনতে কত টাকা লাগবে এখনকার বাজারে? এখনকার বাজারে যদি আমাদের ওই গরু যদি ওইগুলো কিনতে চায়, তাতে মোটামুটি যদি এত কিনতে পারবো না, এত উন্নত গরু যে মিলবো না, ওটা কইলাম তো 100-তে 100 আসে, কত আবার সময় আসে না আমাদের বাড়িতে। তবে বা এটা ব্যাপারীরা এসেও খুব কয়েক বিক্রি করবেন নাকি, ওইটা যদি কিনবে না তাহলে বাদে 2টা কিনবে গেলে 5 লক্ষ টাকা লাগবে। ওই 2টা কিনবে গেলে মানে এইরকম 2টা কিনতে গেলে 5 লক্ষ টাকা লাগবে। কিন্তু সেটা হাট থেকে না খামার থেকে? ওটা খামার থেকে, এই হাট থেকে কিনলে বাদে আরো বেশি লাগবে। আর খামার থেকে যদি নেয় তাহলে একটু কমে নিতে পারবো। আচ্ছা, এই যে এরকম করে ছোট্ট একটা খামার তৈরি করতে গেলে কত টাকা খরচ হবে? এরকম খামার আমি তো খামার অতভাবে ওই উন্নত করে করিনি, আর আমার তো বাড়ির জিনিস দেখে অত নেই। তাতে মোটামুটি আমার এই খামারে লাখ 1.5 টাকা আমি খরচ করছি। 1.5 লাখ টাকা। আচ্ছা, তাহলে মোটামুটি লাখ 2 টাকা হলে একটা ভালো ছোট পরিসরে ভালো শেড তৈরি করা যাবে। কত টাকা? 2 লাখ টাকা না, 2 লাখ টাকা একবার কনফার্ম সম্পূর্ণ, একবার এই টিনের কোনো বেড়াই থাকবো না, একবার গ্রিল দিয়ে হবে, হয়ে যাবে। আচ্ছা, তাহলে আপনি তো গরু লালন পালন করে সুখী ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সুখী আছে। ভবিষ্যৎ পরিকল্পনা কি কার? ভবিষ্যতে কল্পনা কি? ভবিষ্যতে কল্পনা দিন আমি এইভাবে অনেকটি গরু আমি গাভীগুলো বানাবো। আমার একটা মনে আছে, আরো বড় করবেন খামার, বড় করে খামার করে বানাবো। এমন ভাবে বানাবো আমি খামারে, আমি আরো 10 জনের বুদ্ধি দিব যে বিদেশ দেয় কি করবে, দেখো দেশে থেকে আমি লাভবান হইতেছি, বিদেশ দেয় কি হবে। এইভাবে চলো, এইভাবে যদি চলতে পারো তাহলে ভাবে মোটামুটি বিদেশ লাগে না। বিদেশ 2 জন লোকে বিদেশ করবো, 10 লক্ষ টাকা বিদেশ না করবো, আর আমি বাংলাদেশে থেকে আমি তার থেকে বেশি দেখাতে পারবো। এটা কি শিওর? একবার শিওর। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আমরা একজন গ্রামের, প্রত্যন্ত গ্রামের খামার জীবনের বাস্তব গল্প এবং বাস্তব অভিজ্ঞতা এবং তুলে ধরার চেষ্টা করলাম। যে আমরা শুরুতে বলেছিলাম যে গরুর আয় থেকে সে বাড়িটা করেছে এবং প্রায় 70,000 টাকা দিয়ে শুরু করে আজকে প্রায় 30 লক্ষ টাকার মালিক তিনি। তো আসলে বাস্তবতা হলেও কিন্তু সত্য, কঠিন হলেও সত্য, তার মুখ থেকে শুনলেন। তো এই প্রতিবেদনটা দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে কিন্তু আমাদের সার্থকতা। তবে রিকোয়েস্ট করব যে এই ভাইয়ের প্রতিবেদনটা বা এই ভাইয়ের সফলতাটা আপনারা যদি মানুষের মধ্যে লাইক শেয়ার করে আরও বিলিয়ে দেন তাহলে আশা করি সবাই উপকৃত হবে এবং কাজে লাগাতে পারবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।